দর্শক আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র জুমাবারে সম্বোধন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে আসছি আপনার ফার্মগেট ফার্মগেট কৃষক বাড়ি এবং কৃষকের কল্যাণে। যে দেখতে পাচ্ছেন আমার সামনে উনি কৃষক বাড়ির উনি একজন ওনারশিপ। ওনার দোকানে আপনার 360টি ডেয়ারি আইটেম পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এক একটা প্রোডাক্ট দেখাবো। যা আমি আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটি এবং বর্তমানে বাংলাদেশের লাইভ স্টক ডেয়ারি ডেভেলপমেন্ট প্রতিষ্ঠার অর্থায়নে সারা বাংলাদেশের মুরগি এবং ছাগল ভেড়া ফিরি সদস্যদের যে ঘর নির্মাণের জন্য যে মাছাটা দেখতে পাচ্ছেন, এটা অনেকে অনেক জেলা উপজেলা কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি ঢাকার ফার্মগেটে ওনার দোকানে এসেছি স্যাম্পলটা দেখার জন্য। তো আপনি একটু বলেন এই স্যাম্পলটার দামটা একটু আমাদের দর্শকদেরকে বলেন। এটা এটা বর্তমানে আপনার 500 টাকা ছিল আগে, এখন বর্তমানে 550 টাকা। আচ্ছা দর্শক, এই যে এই মাছাটা হচ্ছে বর্তমানে 550 টাকা। আরো বিভিন্ন কালার আছে, এটা আছে ওনাদের দোকানে। অন্যান্য কালারগুলো সংগ্রহ না, ওই কালারগুলো আরেকজনে নিয়ে গেছে। তা আমরা এখানে অনেকগুলো ডেয়ারি প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তা আপনি যদি একটু কাইন্ডলি আমাদের একটু বলতেন ডেয়ারি প্রোডাক্ট কি কি আছে, একটু একটু ঘুরে ঘুরে দেখালে অবশ্যই আমাদের দর্শকের জন্য ভালো হবে। দর্শকেরা আপনার এখান থেকে কিনতে আগ্রহী করবে। এটা হলো আপনার এই গরুর ট্যাগ। ট্যাগ। আচ্ছা দর্শক, এখানে ট্যাগ দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে ট্যাগগুলো দেখাচ্ছেন। আচ্ছা ট্যাগগুলো কিভাবে বলেন? ছাগলের গরু, ছাগলের ট্যাগ। এটা হলো গরুর, এটা হলো ছাগলের। ছাগলের এগুলো কিভাবে বিক্রি করেন আমি যদি একটু জানতে চাই আপনার কাছে? এগুলা পিস হিসাবে। আমার সামনে কতগুলো ট্যাগ দেখতে পাচ্ছেন। আপনি একটা ট্যাগ কোনটা ছাগলের ট্যাগ কোনটা গরুর ট্যাগ, এগুলো আমাদেরকে একটু বুঝান। আমরা আমাদেরকে জানা, আমাদের দর্শকের জন্য আপনাদের এখান থেকে ট্যাগগুলো যেন ক্রয় করতে পারেন। দর্শক, আমরা কৃষক বাড়ির শোরুমে আসছি, ফার্ম গেটে আছে এই শোরুমটি অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার সব কিছু ট্যাগ। এটা কিসের ট্যাগ? এটা হলো গরুর ট্যাগ। আচ্ছা, এখানে গরুর ট্যাগ, এখানেও আপনার লোগো থাকবে এবং আপনার যে লোগো দিবেন, আপনার গরুর বা খামারের নাম দিবেন। এই পিঠও হবে, ওই পিঠও হবে। এক পিঠ হলো আপনার 30 টাকা আর 2 পিঠ হলো 40 টাকা। আচ্ছা, এটা হলো গরুর ট্যাগ। এটা হলো গরুর কানের ট্যাগ। কানের ট্যাগ, হ্যাঁ, কানের ট্যাগ লোগো সহ। হ্যাঁ, বা লোগো সহ এক পিঠ। হ্যাঁ, 30 টাকা। আর এটা হলো ছাগলের ট্যাগ। এটা হলো ছাগলের ট্যাগ, এই দুটো। তারপরে আসেন এই যে এই বাজি, এই যে বাজি, এই বাজি হলো গরুর পায়ের জন্য। গরুর পায়ের জন্য গরু হাঁটলে তখন গরু দন্দন দন্দন করবে, এই যে এগুলি বাজি। এটা হলো আপনার স্প্রিং রোজ, গরুর নাকে পড়াইয়া যেই মনে করে দেখে মনে করে সেদিকে আপনারা নিতে পারবেন। এটা হলো স্প্রিং রোজ। এটা হলো স্প্রিং স্প্রিং এটা। আর এটা হলো আপনার কানের জন্য। আপনার নোজ রিং, হলো নোজ রিং। এই যে শিকড় আছে আপনার গরু কোথাও নিতে হলে। তারপরে এই যে শিকড় আছে, এই যে খুব কাটা মেশিন আছে, এই যে এটা এটা হলো আপনার বড় বড় ইয়া হোক, বা যদি আপনার খুরার কাটার যে মেশিন, এটা একটা আছে। তারপরে আছে নাক ছেদা করার মেশিন। এটা এটা হলো আপনার ধার করার, যে কোনো কিছু ধার করার জন্য। এটা হলো আপনার ওই যে বাচ্চাকে দেওয়ার জন্য যে দুধের বাট। বাটের সাথে আমাদের ওইদিকে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যে কিভাবে লাগাবে। এটা হলো আপনার ছাগল, গরুর বাচ্চাকে দুধ খাওয়ার জন্য, ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ার জন্য। এখানে আপনার এই যে ইয়ে আছে, এটা দিয়ে। দর্শক, এখানে উনি যে জিনিসগুলো দেখাচ্ছেন অবশ্যই কৃষক বাড়ির শোরুমে আমি এসে দেখি ওনার এখানে অনেকগুলো ডেয়ারি আইটেম আছে। আপনারা যারা আছেন কৃষক বাড়ির শোরুমটি আপনার ফার্মগেট অবস্থিত, আমি ইনবক্সে ওনার নাম্বারটা দিয়ে দিব। এখানে আরো অসংখ্য জিনিস দেখতে পাচ্ছি আমরা। এই যে আরো অসংখ্য, এটা কি টিটকাপ। এখানে একটা মেডিসিন থাকবে। গরুর বাড়ি যদি কোনো ইয়া হয়, এভাবে আপনি পাস করবেন, যদি ইয়াতে চলে যাবে তখন
এটাকে আমরা জীবাণুমুক্ত হবে। টিট ক্যাপ, আচ্ছা। হ্যাঁ, এই যে গরু ছাগলের ম্যাট আছে, এই যে গরু ছাগলের মানে ঠান্ডা না লাগার জন্য, যে মানে ঠান্ডা জনিত যে রোগ থেকে বাঁচার জন্য দর্শক যে ম্যাট আছে। ম্যাট আছে, আচ্ছা। আর এই যে এই একটা আছে অ্যাপ্রন। অ্যাপ্রন মানে যারা খামারে কাজ করবেন, যারা রাখালের কাজ করবে, তাদের জন্য অ্যাপ্রন এখানে আছে। প্রায় অসংখ্য জিনিস আছে, প্রায় উনি বলছেন 360টির মতো আইটেম এখানে আছে। বুট আছে, গামবুট আছে। গামবুট আছে। তো আপনার দর্শক যারা কৃষক বাড়িতে, কৃষক বাড়ি কৃষকের কল্যাণ এই শোরুমে আসবেন, সবকিছু এখানে পাইকারি খুচরা বিক্রি করা হয়। আর লিকুইড খাওয়ান্তরি লিকুইড গান আছে ওষুধের। হ্যাঁ, ওষুধের একটা লিকুইড গান দেখতে পাচ্ছেন। আচ্ছা, লিকুইড গান আছে। তারপরে এই যে অপারেশনের করার ব্যান্ডেজ, ব্যান্ডেজ, এই যে সুই, সুই আছে, এই যে সুই আছে এখানে। হ্যাঁ, তারপরে এই যে মিটার আছে, থার্মোমিটারও আমরা দেখতে পাচ্ছি, থার্মোমিটার। আমরা এখানে অসংখ্য জিনিস আছে, প্রায় কয়টি প্রোডাক্টের নাম বলবেন, আশা করি আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন। সিরিঞ্জ, নিডল আছে দেখতে পাচ্ছি, গরুর ঝুনঝুনি আছে। তারপর এখানে উড কাটার অনেকগুলো জিনিস আছে, এখানে রাবার ম্যাট আছে। আচ্ছা, আমি এখানে একটা গবাদি পশুর কিছু রাবার ম্যাট দেখতে পাচ্ছি। রাবার ম্যাট গুলো প্রাইস কত? এগুলি বর্তমানে 1200 টাকা। 1200 টাকা। আপনারা এখান থেকে কিনে নেবেন, আপনারা যারা খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই নেবেন। আর আমি এখানে আর একটা মেশিন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ঘাস কাটার একটা মেশিন আছে দেখতে পাচ্ছি। ঘাস কাটা মেশিন। তারপর এটা দিচ্ছে ট্রলি দেখতে পাচ্ছি। তারপর এখানে আরো এটা কি, এটা ক্যাপ? এটা হ্যাঁ, এটা হলো ক্যাপ। এই ক্যাপ মাথা দিয়া আপনি মানে খামারে পরিদর্শন করতে পারেন, যথা বামন। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো এই ঝুনঝুনি। তারপরে গরুর বেল্ট আছে। বেল্ট এগুলো বলেন আমাদেরকে একটু। এইটা হলো ছাগলের বেল্ট। এই যে ছাগলের বেল্ট, কুকুর বলেন, ভেড়া বলেন, হ্যাঁ, এটা বেল্ট ইয়ে করে তথা নিয়ে দিতে পারেন। এই একটা আছে বেল্ট, বড় বেল্টও আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। ছোট বেল্টও আছে, এই যে ছোট বেল্ট। আচ্ছা আঙ্কেল, আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে আরেকটা যে বড় একটা পাত্র দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন দেখি। যারা দুধ তোলানোর সময়। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। দুধের ক্যান। এটা হলো 40 লিটার। 40 লিটার একটা দুধের ক্যান দেখতে পাচ্ছি, এটা কেন? হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত পড়বে এটা সাধারণত? সাধারণত এটার দাম 8000 টাকা। 8000 টাকা। আচ্ছা, এটা 8000 টাকা। আরো ক্যান আছে আমরা দেখছি, আরো একটা ক্যান আছে এখানে। আচ্ছা, 7000 টাকা। তো দর্শক, আপনারা যারা খামার করবেন বা খামারের যে জিনিসপত্র ডেয়ারি আইটেম আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনাদের এই দোকানটা। ওনাদের এই শোরুমে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো বাই প্রোডাক্ট আপনারা এখান থেকে নিয়ে যাবেন, পাইকারি মানে খুচরা পাইকারি বিক্রি করেন। তো আমরা এখানে অসংখ্য জিনিস ঘুরে ঘুরে আপনাদেরকে দোকানে দেখাচ্ছি। তো আপনারা যে কোনো জিনিস প্রয়োজন হলে এখানে আসবেন, এসে আপনারা পাইকারি দরে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের মতো, এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ।